হ্যালো ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকালে ভালো আছো। আজকে নতুন একটা রাইডিং মোটো ভ্লগ নিয়ে আসলাম। আজকে বেড়াইতে আসছি আমার ফ্রেন্ডকে নিয়ে। চলন বিল বলে এটাকে, বাংলাদেশের সব থেকে বড় বিল। তোমরা হয়তো বা কেউ চেনো কেউ চেনো না। আজকে এখানে এসেছি, একটু রাইড দিলাম চলন বিলের মাঝখান দিয়ে, রাস্তা দিয়ে। আর গিয়ে একটু ঘোরাঘুরি করলাম, কিছু পিক উঠলাম। তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি, তাই শেয়ার করলাম।